আরে সালা, মেয়েটাকে দেখ, পিওর বিউটি, স্বপ্নের রাজকন্যা। আরে এই পিয়ানো চম্পা বাজানো খুব পছন্দ করতো না? ও স্কুল লাইফের একটা ছবিও দেখিয়েছিল আমায়। তুমি পিয়ানো বাজানোটা কি এখনো মিস করো? হ্যাঁ, সেরা মুহূর্ত ছিল। তা একটা কিনে নিলেই তো পারো। কেন, ফ্রিতে পাওয়া যাচ্ছে নাকি? আরে কত আর দাম হবে, দাঁড়াও এক্ষুনি দেখে বলছি। ওরে বাবা, এ তো প্রচুর দাম। এই দামে তো আমার বাচ্চা সারা বছরের দুধের খরচ উঠে যাবে। জানি আমাদের পিয়ানো কেনার সামর্থ্য নেই, থাক, এই মুহূর্তগুলো স্মৃতি হয়েই থাক। ও, আমার ফোন কেটে দিচ্ছে, দাঁড়াও একবার ঘরে আসো। ওকে আমি... আরে রাজু আমার জন্য পিয়ানো কিনে এনেছে। তোমার স্বপ্ন পূরণ করার জন্য আমি আমার সব জমানো টাকা দিয়ে এটা কিনে আনলাম। এবার সুন্দর দেখে একটা গান শোনাও তো দেখি। কি গান শুনবে বলো? নেক্সট পার্ট দেখার জন্য ভিডিওটিতে একটি